ডক্টরকে অনেক আগে দেখিয়েছিলাম, উনি বলেছিল একটা এক্সরে কর, বলছে একটু স্পন্ডিলাইটিসের ধাত আসছে, এটা বললো। তো বললো যে ফ্রন্টে কোনো এক্সারসাইজ করতে না, ব্যাক হয়েছিলাম ফ্রন্টে আর ঝুঁকি এই ব্যাপারটা। তারপরে আমার পরশুদিন টান লেগেছে আর কি, এটা আর একটু হাঁটুতে কিক করতে গেলে জায়গাটা একটু পেন হয়, এটাই। এবার আপনার ডেইলি অ্যাক্টিভিটি মানে ডেইলি ওয়ার্কিং শিডিউলে, মানে ধরুন আপনি যখন এক্সারসাইজ করতে যাচ্ছেন বা মার্শাল আর্ট যখন আপনি শেখাচ্ছেন, তো তখন আপনার কোথায় মানে কোন টাইমিংটাতে প্রবলেম ফিল হচ্ছে? এই টানটার জন্য আমি রিসেন্টলি ডক্টর দেখিয়েছিলাম। হ্যাঁ, আমি মেডিসিন দিয়েছে কমার জন্য, সেটা খেয়েছি বলে তো বোঝা যাচ্ছে না আর টানটা আছে, পেন কিলার খেয়েছে। পেন কিলার এই জন্য আমি ভাবছি আপনাদের এখানে আসলে হ্যাঁ রুটটা ভালো হয় উইদাউট মেডিসিন, সেই জন্য আমার আশা। মানে এখন আপনি কিছু ফিল করতে পারছেন না যে আপ ডাউন করতে গেলে, ঝুঁকতে গেলে, উঠতে গেলে, বসতে গেলে? এই যে এটা ঝুঁকলাম বললো এখানটা একটু টান লাগছে। টান লাগছে, এই যে অ্যাকচুয়ালি কিচ্ছু হয়নি আপনার। এই মানে মার্শাল আর্ট ট্রেনিং এর সময় এই জায়গাটা কম্প্রেস হয়ে গেছে, কিন্তু এইগুলোর মধ্যে কম্প্রেস হওয়াতে আপনার এই ডিস্ক একটু বাইরে এসছে। আচ্ছা, যার জন্য নার্ভের উপরে প্রেসার পড়ছে। আচ্ছা, ওকে, এটা মানে এক কথায় যদি বলি এর অ্যালাইনমেন্ট নষ্ট হয়েছে। বেশি কোন জায়গাটা আপনি ফিল করেন টানটা? টানটা এই স্যার একটু একটা এই যে কোমর ইভেন্টটা একটু কিসে হচ্ছে, পেনের মতো হচ্ছে, এই জায়গাটা পেনের মতন হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ওই হাত উপরে করুন, ব্যাকে দিন। ব্যাকে গেলে লাগছে কত? প্রেসার পাচ্ছে? প্রেসার পেলে কোনো টান লাগছে? প্রেশার পেলাম। তাহলে উঠবোস করুন, বসে একটু হোল্ড করুন, ধীরে ধীরে উঠুন। ওটার সময় কোনো টান পেয়েছে? শ্বাস দিয়ে ছাড়ুন, আরেকবার, আরেকবার, আরেকবার। বুঝতে পারছেন? ফিল করছেন? আরেকবার, ছাড়ুন। लंबा लंबा सांस लेके चलो। बस चल, लंबा सांस लेके चलो। एकदम बॉडी ढीला ছেড়ে দিন, লুজ ছেড়ে দিন, এই পাটাকে একদম লুজ। লম্বা শ্বাস নিন, জোরে ছাড়ুন। ওকে, শ্বাস দিয়ে ছাড়ুন। বডি লুজ ছেড়ে দিন, একদম ঢিলা। লম্বা শ্বাস দিয়ে ছাড়ুন, ছেড়ে দিন। উঠলো, ছাড়ুন। ওকে, লবণ গরমটা চেক করলেন না?
ওকে এবার দেখুন যান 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 হাঁটুন ওইটা কয়টা করুন আর্চ করুন পুরো নিচে সামনে আচ্ছা আচ্ছা আগে যেটুকুন টান লাগছিল যেটুকুন ফিল করছিলেন যে নামার সময় যে টানটা লাগছিল সেটা লাগছে কিনা না অনেক অনেক ready। বাস। একটু লবণ গরম জল সেক করুন আরো রিলিভ হয় আপনি সব থেকে আমার ভালো লাগলো, আমার সারা জীবন ডক্টর বলেছিল যে নিচু হতেই না, উল্টো ব্যায়াম করতে। যে আপনি আমার যে আবার নতুন জীবন ফিরে দিলেন, আবার নিচু হওয়া। করবেন পুরো আর্চ করবেন হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার যে প্র্যাকটিস আছে হ্যাঁ সেম প্র্যাকটিস করতে থাকবেন ঠিক আছে। এই যে টানছেন হ্যাঁ আপনি আপনি রিয়েলাইজ করুন একটু আগে যতটা আর্চ করতে আপনার মানে হেভিনেস লাগছিল হ্যাঁ। সেটা কতটা ফ্রি লাগছে না অনেক ফ্রি লাগছে। এইখানে যে আপনি একটা বলছেন না হালকা প্রেসার ছিল হ্যাঁ। সেটা ফিল করে দেখুন প্রেসারটা আছে না নেই না, আগের থেকে অনেক রিলিফ আছে। Okay, এটা গেল ফার্স্ট সেশন আচ্ছা আচ্ছা ঠিক আছে নেক্সট সেশনে আবার দেখা হবে আচ্ছা। আপনি আমার একাডেমিতে আসবেন একদিন। অবশ্যই 100% যাবো ঠিক আছে ঠিক আছে। ওকে